এক বাচ্চা বাঁচিয়ে আছে আজকে একবারে দেখতেছি তুষকি ফেলেছে। তোষ না হারে খা সমস্যা নেই। সমস্যা তো নাই, জ্বর তো আমরা একা লয় বুঝছা, হ্যাঁ আল্লাহ দিবে। তাই তো চাইলাম ভালোই। আমার সাথে খাওয়ার মাছ ধরলে আমার খাওয়ার মাছও ধরলো না, ব্যাগ দে, ব্যাগ পাবো না আমি। আমি কালকে একবার মাছের এক বাচ্চা বাঁচিয়ে আছে আজকে একবারে দেখতেছি তুষকি ফেলেছে। তোষ না হারে খা সমস্যা নেই। সমস্যা তো নাই, জ্বর তো আমরা একা লয় বুঝছা, হ্যাঁ আল্লাহ দিবে। তাই তো চাইলাম ভালোই। আমার সাথে খাওয়ার মাছ ধরলে আমার খাওয়ার মাছও ধরলো না, ব্যাগ দে, ব্যাগ পাবো না আমি। আমি আমার বাইক গিয়ে জোটে না আমার। পরে এসে একদিন নিয়ে যাবো। হুম? আচ্ছা কোন কারণে কোয়া ধরে সাইডে মাছ দেবে নি সবার বাইরে যাই হোক, আমার লাঠি জ্বালিয়ে আসি তাও আমি ট্যাংরা মারা সাইডে খাই ফেললাম। আমার শাহিন ভাই বাউতে আসে নাই ভাই, তা চলো ভাই আসলে আমার কুটুম আসলো আর আমি আসলাম আর আব্বা আসলো, তিনজন আসলাম। ট্যাংরা এইখানে করা ট্যাংরা পড়েছে।